হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে সর্ষে ফুলের বড়া। এটাকে আসলে এক একজন এক একভাবে তৈরি করে, তো আমরা নর্মালি খুব সহজভাবে যেভাবে তৈরি করতে পারবো আমি সেই আর কি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সব ফুলগুলো নিয়ে নিচ্ছি, মানে এক একটা বাধার থেকে ওই উপরের যে ফুলটা হয় শুধু ওইটুকু নিয়ে নিয়েছি, পাতা টাতা এরকম কিছু নেইনি। এটাকে অনেকে চাইলে এটাকেও আবার কুচি কুচি করে নিতে পারেন ফুলটাকেও, কিন্তু আসলে এটা যখন হাত দিয়ে চটকানো হয় তখন এটা এমনিতেই নরম হয়ে যায়। তো আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি একটা বাটিতে করে নিয়ে ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব, কারণ অনেক বালু থাকতে পারে, অনেক বালুকণা থাকে, যার কারণে আমি এভাবে কষলে কষলে ধুয়ে তারপর এটাকে আবার পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি হাফ চামচ হাফ চা চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি, হাফ চামচই হলুদ গুঁড়ো, আর হচ্ছে 1 চামচের মতো মরিচ গুঁড়ো, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এখানে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে যে কোনো বড়া কিন্তু ফ্লেভার ভালো হয়, কিন্তু যদি আপনারা সেটা ফ্রোজেন করতে চান তাহলে কিন্তু ভাজা পেঁয়াজটা ব্যবহার করবেন, বেরেস্তা যেটাকে বলে। আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুনের পেস্ট, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, আর এখানে দিয়ে দিব মোটামুটি হাফ কাপের মতো চালের গুঁড়ো। আর এটা আমার একদম শুকনো চালের গুঁড়ো, তার কারণে আমার হাফ কাপ লেগেছে। তো এখানে হাফ কাপ গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব কাঁচা পাকা মরিচ। তো আমি কাঁচা পাকাটা ব্যবহার করেছি কারণ পাকাটা দেখতে একটু সুন্দর লাগে তাই। আর দিয়ে দেবে হচ্ছে 1 চিলতা লেবুর রস। যে কোনো ভাজা পোড়ায় লেবুর রসটা দিলে এর ফ্লেভারটা একটু বেড়ে যায়। এখন আমি হচ্ছে এগুলোকে খুব ভালোভাবে কষলিয়ে নেব। আগে হচ্ছে ফুলটাকে নরম করে নেব, নিয়ে তারপর সম্পূর্ণটা মেখে একদম সুন্দর একটা বড়া শেপ দিয়ে নেব, তারপর চলে যাব ভাজতে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যার কারণে একটু সেট হয়ে যাবে। তো 10 মিনিট পর দেখা গেছে যে ডোটা আসলে বলছি ওই বড়ার খামিরটা একটু টাইট লাগছিল, তাই আমি 1 চামচের মতো পানি দিয়ে সেটাকে মাখিয়ে তারপর আবার ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এটা শ্যালো ফ্রাই হবে, তাই বেশি তেল লাগবে না। এখন আমি এক এক করে বড়া শেপে দিয়ে দিচ্ছি। বড়ার শেপটা আসলে নিজেদের মন মতো, ছোট বড় মোটা পাতলা নিজেদের মন মতো করে করে নেবেন। এখন আমি হচ্ছে বড়াগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নেব। আর হচ্ছে কালারটা কিন্তু চুলার আঁচের উপর ডিপেন্ড করবে। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে এটা টেস্ট বেশি ভালো আসে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি ভেজে উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু টেস্টটা এত একটা ভালো আসে না, যার কারণে চুলার আঁচটা একটু কম রেখে তারপর উল্টে পাল্টে ভেজে নিলে আপনাদের বড়াটা খেতে খুব মজাদার হবে, খুবই ক্রিস্পি হবে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।